ডাঙৰ আছে এগুলা কি এটা হেনচিয়ার ইয়র্কশায়ার তো এটা একে না দাম তো একে দামটা তো ৬,০০০ বেচা লাগে এটা এর আগের বাতালের মানে পলিগ্রাম ইগো মানে রাখা হয়েছে কালকে দিলে এটা এই ওয়াল গিলা বুঝছা এই হেৰি কি বোলে প্লাষ্টাৰ কৰি ল'ব লাগে আৰু ভেকচিন দিয়া আছে পুৰা আরে কালি বস্তাটা খাই উপৰত আছে স্যার আরে তাতে এটা খালখানে লগতে আছে আরে খালের ওচৰতে আছে আরে ইয়াত গাহৰিটো বহুত আছে দামটাহে